মোহাম্মদ হানিফ ভাই গাজীপুর চৌরাস্তা থেকে চলে আসছে ক্যানন 200D মার্ক টু ক্যামেরাটা ফুল ভিডিও সেটআপটা নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ হানিফ ভাই। তো বন্ধুরা, যারা ঈদের আগে ক্যামেরা কেনার কথা ভাবতেছিলেন, চিন্তা ভাবনা করছিলেন বা কোনো কারণবশত কিনতে পারেন নাই, তাদের জন্য সুখবর, দাম কমে গেল। ক্যানন সব ধরনের ক্যামেরার ডিএসএলআর ক্যামেরার দাম কমে গেল। মাত্র দেখতেই পারতেছেন বন্ধুরা, আমার সামনে সব ধরনের এক ডিএসএলআর ক্যামেরা আছে, ওইখানেও মজুদ আছে মাত্র 37,500 টাকায়, দাম কমে গেল। বন্ধুরা দেখতে পারতেছেন M50 মার্ক টু ক্যামেরাটা আসলে নেওয়ার জন্য চলে আসছে জাকারিয়া ভাই, সে উত্তরা থেকে চলে আসছে। অনেক অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন ভাই। আবারও M50 মার্ক টু ক্যানন EOS 200D মার্ক টু। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে প্রথম শোরুম ওপেন করলাম আমরা, যার ঈদের ছুটির পরে, ঈদের মধ্যে যে বন্ধ ছিল, বন্ধ কাটিয়ে আমরা চলে আসলাম শোরুমে। আজকে থেকে আমাদের শোরুম আবার ওপেন পাবেন, অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া সব কিছুতে পেয়ে যাবেন আপনারা। তার আগে আমি আপনাদেরকে দেখাতে যে ক্যানন মোটামুটি সব ধরনের ক্যামেরার দাম কমে গেছে। যারা ঈদের আগে কেনার চিন্তাভাবনা করতেছিলেন বা কিনতে পারেন নাই, এবং তাদের জন্য সুখবর, অলরেডি ঈদের পরপরই আপনারা দেখতে পারতেছেন ক্যানন ক্যামেরার দাম কমে গেল। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ক্যানন 250D ক্যামেরাটা 4K ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো এবং এটার আপডেট প্রাইসটা দিব। তার আগে বন্ধুরা, আমি আমার শোরুমের অ্যাড্রেসটা বলতে চাই। ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে মার্কেট, ডিজিটাল কালেকশন 2 45 নম্বর শোরুম। আবারও বলছি বন্ধুরা, ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে মার্কেট, ডিজিটাল কালেকশন 2 45 নম্বর শোরুম। আর তার পাশাপাশি আমাদের ফেসবুক পেজের নাম হলো ডিজিটাল কালেকশন 2, ফেসবুক পেজের নাম হলো ডিজিটাল কালেকশন 2। তার পাশাপাশি আমার একটা ফেসবুক গ্রুপ আছে, ইকবাল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই আমার পেজটিতে একটি করে লাইক দিয়ে দিবেন, তার পাশাপাশি আমার গ্রুপে জয়েন করবেন বন্ধুরা। এখনই বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো ক্যানন EOS 250D ক্যামেরাটা। তার আগে আমি আরেকটা কথা বলতে চাই, ঈদের পরে প্রথম আজকে শোরুমটা ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে যারা কুরিয়ারের মাধ্যমে পণ্য অর্ডার করছে, তাদের নামটা যদি আমি একটু বলতে চাই, হাসিবুর রহমান ভাই গোপালগঞ্জ থেকে অর্ডার করছে M 4000 ER। অনেক অনেক ধন্যবাদ ভাইজান। কালকে সকালে আশা করি ইনশাল্লাহ আপনার পণ্যটা পেয়ে যাবেন। আশরাফুল ইসলাম ভাই, আশরাফুল ভাই সৈয়দপুর থেকে 700D চার্জার, নামটা মেনশন করার জন্য যারা বলছিল তাদের নামটা আমি মেনশন করে দিচ্ছি। MD আরিফুল ইসলাম সাহেব নেত্রকোনা থেকে M 8 Pro অর্ডার করছে। তো বন্ধুরা, তাইফ হাসান ভাই গোপালগঞ্জ সদর থেকে অর্ডার করছে ফুল গোপ্রো হিরো 9 ফুল ব্লগিং সেটআপটা অর্ডার করছে। অনেক অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন তাইফ ভাই। কালকে সকালে আশা করি ইনশাল্লাহ আপনার পণ্যটা পেয়ে যাবেন আপনি। তার পাশাপাশি আমি আরও কিছু নাম আপনাদেরকে যদি বলতে চাই, কাব্য ভাই আপনার রংপুর থেকে, কাব্য ভাই রংপুর থেকে গোপ্রো হিরো 9 অর্ডার করছে। অনেক অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন বন্ধুরা। কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখা যাক। তো বন্ধুরা, ক্যানন EOS আপনারা 250D ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, 24.1 মেগাপিক্সেল। আইএসও আসছে, ভিডিওতে আপনারা পেয়ে যাবেন 12,800, স্টিল পিকচারে 25,600, ডুয়েল পিক্সেল AF। আপনারা 4K ভিডিও করতে পারবেন, টাচ স্ক্রিন, ওয়াইফাই, ব্লুটুথ সব কিছু দেওয়া আছে। এটার সাথে আপনারা ক্যানন EOS 250D সাথে আপনারা লেন্সটা পেয়ে যাবেন 1855 18-55 IS STM লেন্স। মাথা নষ্ট বন্ধুরা, ক্যানন 250Dর সাথে IS STM লেন্স আপনারা পেয়ে যাবেন। চলছে ধামাকা অফার মাত্র 57,500 টাকায়, মাত্র 57,500 টাকায় IS STM লেন্সও আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পারতেছেন EOS 2000D, সবচেয়ে কম দামে অরিজিনাল পণ্য যদি প্রয়োজন হয়, আমি মনে করি বেস্ট ক্যামেরা এটা 2000D আপনার ক্যামেরা নিতে পারেন। 18-55 mm IS কিট লেন্স সহ মাত্র 37,500 টাকা পেয়ে যাবেন। তার পাশাপাশি বন্ধুরা, ক্যানন EOS M50 মার্ক টু দাম কমে গেল। ক্যানন EOS M50 মার্ক টু ক্যামেরাটা আপডেট প্রাইস হলো মাত্র 64,500 টাকা, মাত্র 64,500 টাকা পেয়ে যাবেন ক্যানন EOS M50 মার্ক টু। তার পাশাপাশি আপনারা 90D ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, 90D ক্যামেরাটার আপডেট প্রাইস হলো মাত্র 1,01,000 টাকা, মাত্র 1,01,000 টাকা পেয়ে যাবেন ক্যানন EOS 90D ক্যামেরাটা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। তার পাশাপাশি সব ধরনের অ্যাকশন ক্যামেরা, DSLR ক্যামেরা, মিরর লেন্স ক্যামেরা আমার শোরুমে পাওয়া যায় এবং যে কোনো ধরনের লেন্স পাওয়া যায়। বন্ধুরা, আজকে আসলে আমি আনবক্সিং না করে আমি আপনাদেরকে জাস্ট প্রাইসগুলো বলে দিলাম।
ক্যানন ক্যামেরা যে প্রাইস কমছে, দাম কমছে, ওইটা আপডেটটা আমি আপনাদেরকে দিলাম। শোরুম আজকে থেকে আবার ওপেন আমাদের। কারো যদি যে কোনো ধরনের পণ্য প্রয়োজন হয় বা ঢাকার বাইরে থেকে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চান, নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।